একটা হেভি জিনিস দেখাবো। এর আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে রিসিভ করা, হ্যাঁ মানে ছিল পেলে বাটনটা যে পার্সেল এনেছিল তার কাছ থেকে রিসিভ করেছিলাম, আর আজকে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তুমি তো খুব খুশি। খোলো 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 দেখি, মানে জিনিসটা কিরকম দেখি, আগে কোনদিন তো দেখি নাই, পেয়েছি। এই দেখো। আর এটা কিন্তু শুধু সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমরা এত সাপোর্ট করেছো বলেই তবেই আমরা পেয়েছি, কি তাই তো? হ্যাঁ দেখো দেখো এই প্রথমে এটা কি, এটা আছে একটা কার্ড, এটা একটা কার্ড দিয়েছে, আর এটাই এটা সাইন আছে কার, ইউটিউব শিওর শিওর ইউটিউব শিওর। পেয়ে গেছি পেয়ে গেছি, দেখো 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 বের করো। ও দাঁড়াও দাঁড়াও, না এই দেখো বন্ধুরা, আমার খুব আনন্দ হচ্ছে। তো পেয়ে গেছি আমাদের সিলভার প্লে বাটন, দেখতে পাচ্ছ বন্ধুরা, মিস্টার সঞ্জিত ভাই লেখাই আছে। তো থ্যাংক ইউ সো মাচ বন্ধুরা, তোমরা এত সাপোর্ট করেছো বলে আজকে এই সম্মানটা আমরা পেয়েছি, এই সিলভার প্লে বাটনটা পেয়েছি। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, তাই তো? তুমি বলো বন্ধু। অনেক ধন্যবাদ, এটা কিন্তু আমার ঘরে থাকবে। হ্যাঁ তোমার ঘরে থাকবে, তুমি গলায় ঝুলিয়ে ঘুরবো, ঠিক আছে? আমি সাথে করে নিয়ে চলবো। হ্যাঁ তাও হবে। দেখেছো বন্ধুরা, একদিন আমি খাটলাম আর এখন ও নেবে, ঠিক আছে? তো খুব ভালো লাগছে বন্ধুরা আমাদের। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এটা তোমাদের আনবক্সিং করে দেখালাম, যে জিনিসটা দেখো এত সুন্দর। আমি এটা আমার কম্পিউটারের সামনে লাগাবো, যেখানে আমি এডিট করি ওই সামনে এরকম লাগিয়ে রাখবো, খুব ভালো লাগছে। এই মুখ দেখা যাচ্ছে, দেখো মুখ দেখা। দেখো দেখো। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবে। আর সিলভার প্লে বাটনটা যে আমরা পেয়েছি, তো তোমরা কতটা খুশি সেটাও কমেন্টে জানাবে। আর তোমরা যদি আমাদের হাতে গোল্ডেন প্লে বাটন দেখতে চাও, তাহলে প্লিজ প্লিজ আমাদেরকে প্লিজ সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টে না, মানে তোমরা সাপোর্ট যদি না করো, হ্যাঁ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে পাবো বলো? তোমাদের জন্য কন্টেন্ট তো আমি আনছি, বাস তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো আর আমাদেরকে সাপোর্ট করতে থাকো। যদি সাপোর্ট করো তাহলে আগের বছরে তো আমাদের হাতে গোল্ডেন প্লে বাটনও থাকবে। যদি তোমরা সাপোর্ট করো, তোমরা ছাড়া হবে না। তো তোমরা প্লিজ প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, খুব খুব যেরকম এখন করছো এরকমই সাপোর্ট করে যাও বন্ধুরা আমাদেরকে। আর আমরা তো খুব, তো এখন সিলভার প্লে বাটন পেয়ে খুব খুশি আমি। আর তোমরা কতটা খুশি কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই বন্ধুরা। চলো, তো এইটাই জাস্ট তোমাদের দেখানোর ছিল, কেন আমি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সিলভার প্লে বাটন পেয়েছি, তো এটাও তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর সরি বন্ধুরা, গ্রামে আছি, কিছু করার নেই, সাইড থেকে গরুর ডাক মুসির ডাক আসবে, ওটা কিছু করার নেই। আমি প্রায় ছাদে ভিডিওটা বানাচ্ছি, কেন এখানে আমার লাইট নেই বাড়ির ভেতরে, তো ওই জন্য ভেতরে ভিডিওটা বানাতে পারলাম না, যে সাউন্ডটা একটু কম আসবে। তো ওই জন্য ছাদে বানাচ্ছি, যাতে ক্লিয়ার লাইটটাও পাওয়া যায়, কিন্তু বাইরে সাউন্ড আসে খুব। তো সাউন্ডের জন্য আই এম সো সরি। টাটা।